আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার ম্যানুয়াল ওয়াশিং মেশিন কীভাবে ইউজ করি সেটা ভিডিও শেয়ার করব। এর আগে আমি আমার যে প্রথম ওয়াশিং মেশিনের ইউজ করতে গিয়ে কী ভুল হয়েছে সেটা দেখিয়েছিলাম। তো আমি পানি ভর্তি করে নিয়েছি, দেন হুইল পাউডার দিয়ে দিলাম এবং এখন আমি 1 মিনিটে কিছু কম সময়ে মেশিনটা অন করে দেবো। জাস্ট পাউডারটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো এখানে আমার বাচ্চাও দেখছে, দেখুন। এই তো আমার এখানে পাউডার গলানো শেষ। এখন আমি কাপড় দিয়ে দিয়েছি, আর আমার এখানে কাপড়ের পরিমাণ 1 বালতি। তো আমি সেই হিসাবে ডিটারজেন্টের পরিমাণটা দিয়েছি। তো কম বেশি সবার লাগতে পারে, সেটা যার যার কাপড়ের উপর ডিপেন্ড করে। আর এখন আমি সব কাপড় দেবো না, যেহেতু আমার পাতলা বোরকার কাপড়টা দিচ্ছি না। আর বাকি কাপড়গুলো আমি 9 মিনিট টাইম সেট করে নিয়েছি। তো আমি পরবর্তীতে আরও 2 বার ধুবো। তো সেক্ষেত্রে আমি আরও 3 মিনিট করে 6 মিনিট টাইম দেবো। তো যাই হোক, এখন আমার 9 মিনিট সেট করে দেওয়া হয়ে গেল টাইমটা। আর পর এর ফাঁকে এক ফাঁকে এসে আমি আমার বোরকাটাও দিয়ে যাব। তো এই হলো, এর ফাঁকে টাইমটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, আমি কিন্তু আমার বোরকাটা এর ফাঁকে দিয়ে দিয়েছি। তো আর এখন এই যে আমি ড্রেনের লাইনটা খুলে দিব। এই পর্যায়ে সব ওয়াশের পানিগুলো চলে যাবে, ডিটারজেন্ট মিশ্রিত। এই 2টা সুইচের মাঝখানে যে সুইচটা, ওটা আপনি কাপড় ধোয়ার অ্যাঙ্গেল। তো আপনি কোন অ্যাঙ্গেল দিয়ে ধুবেন, কম ময়লা থাকলে এই সুইচ দেবেন, আর বেশি ময়লা থাকলে এটা ঘুরিয়ে জেন্টাল ওয়াশে দিতে পারেন। তো যাই হোক, আমার এখানে এত বেশি ময়লা নেই, তো আমি স্ট্যান্ডার্ড ওয়াশে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি আবার পাতলা কাপড়গুলোকে সরিয়ে নেব। এই তো আমি সরিয়ে রেখে দিয়েছি বালতিতে। তো আমি যেহেতু আরও 3 মিনিট দিব, তো সেই জন্য। আর এখন আপনারা ইচ্ছা করলে আর একটু হুইল পাউডার দিয়ে দেন আর একটু সময় বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। যদি মনে হয় লাগবে না, সেক্ষেত্রে আর না লেগে 3 মিনিট বা 2 মিনিট যখন যতটুকু লাগে সেই পরিমাণে দেবেন। আমার মনে হচ্ছে আরও 3 মিনিট দিব, যেহেতু আবার এখানে বিছানা চাদর, এটা আর একটু ওয়াশ হোক। আর এই তো এরকম অনুরূপভাবে আমি কিন্তু আরেকবারও দিয়ে দিব। তো আমারও এখানে ড্রেন অন করা শেষ, খোলা শেষ। এখন আমি আরেকবার পানিটা ভর্তি করে নিচ্ছি। আমি সাধারণত 3 বারে ধুয়ে নিই কাপড়টা। প্রথমবার ডিটারজেন্ট মিশ্রিত পানি, দেন নর্মাল পানি, এরপর আবার নর্মাল পানি দিয়ে। তো এর বাকি 2 বারে আমি 2 মিনিট বা 3 মিনিট বা 1.5 মিনিট কাপড় পরিমাণের উপর নির্ভর করে আমি দেন সময়টা সেট করে নিই। তো এখন আমি কাপড়ের জটটা খুলে দিচ্ছি। আর আমি যে পাতলা কাপড়টা রেখেছি সেটা আমি এখন 3 নাম্বার ওয়াশে দিয়ে দিব। দেখুন, আমি কিন্তু দলা পাকা কাপড়গুলোকে হাত দিয়ে আলগা করে নিয়েছি। আর এখন আমি আমার পাতলা কাপড়টাও এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো এভাবেই করা হয়। তো এই পর্যায়ে পানি ভর্তি করার পরে আপনারা চাইলে নীল ইউজ করতে পারেন। তো আমার এখানে যেহেতু সাদা কাপড় নেই, সেক্ষেত্রে আমি আসলে এখন আর নীল ইউজ করবো না। তো এই তো এখন আমি আবার পানিটা ভর্তি হওয়ার পরে আবার টাইমটা সেট করে নিয়ে দিব। তো এই তো টাইমটা সেট করে দিলাম। দেখুন, আমি এখানে 3 মিনিটে কিছু কম সময় দিয়েছি। আর এই 3 মিনিটে কম সময় পরের মধ্যে আমার কাপড়টা ওয়াশ হয়ে যাবে। তো আমার কাছে ভালো একটু বেশি পানি দিব, কারণ এটাই আমার লাস্ট ওয়াশ। তাই কল ছাড়াও থাকুক, পানিটাও পড়ুক। আচ্ছা, এটা যার যার উপর ডিপেন্ড করে। আমি একটু পরে কলটা বন্ধ করে দেব। এই তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমার যেহেতু এখনও ছোটো চ্যানেল। এই পর্যায়ে আমার কিন্তু কাপড় ধোয়া শেষ। এখন এই যে আমি ভালোভাবে হাত দিয়ে নেড়ে নেড়ে কাপড়টা পাশের যেখানে কাপড় চিপানো হয় বা শুকানো হয় সেটাতে দিচ্ছি। এখানে ভারী কাপড়গুলো নিচে থাকবে, আর পাতলা কাপড়গুলো উপরে থাকবে। তো আমার এখানে বেশি কাপড়, যার কারণে আমি 2 ভাগে দিয়ে দেবো। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দেখুন, আমি এখানে প্রায় 2.5 মিনিটের মতো দিয়ে দিয়েছি সময়। যেহেতু আমার কাছে মনে হচ্ছে একবারে দিলে বেশি হয়ে যাবে, পরবর্তীতে আবার কিছু কাপড় থেকে যাবে, তাই আমি 2 ভাগে ভাগ করে দিয়েছি। এখানে কি একটু জিনিসটা ঠিক করতে হয়, পাতলাটা নিচে দেওয়া যাবে না, তাহলে মেশিনটা একটু শব্দ করে বা কাঁপে। তো ভারীটা নিচে দিবেন আর পাতলাগুলো উপরে দিবেন। তো এই হলো আমার ম্যানুয়াল ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন।